যেখানেই যাবেন ওয়াইফাই এখন সেখানে। এই ডিভাইসটি ব্যবহার করে যে কোনো জায়গাকে ওয়াইফাই এর আওতায় নিয়ে আসতে পারবেন আপনার মোবাইলে সিম ব্যবহার করে। বক্স কন্টেন্ট হিসেবে রয়েছে এরকম একটা ইউজার ম্যানুয়াল এবং অপর সাইডে রয়েছে আমাদের মূল গ্যাজেটটি অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা কিন্তু 4G সাপোর্টেড। আপনার ঘরের ভিতরে যদি কোনো সিমে নেটওয়ার্ক না পায়, এটাতে সিম ব্যবহার করে আপনি ঘরের বাইরে যেখানে নেটওয়ার্ক থাকে সেখানে রেখে দিয়ে আসলে এটার ওয়াইফাই আপনি আপনার ঘরের ভিতরে বসে আপনার ফোন অথবা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। জাস্ট পিছনের অংশটা খুলে ফেলে এই সিমটা এভাবে জাস্ট লাগিয়ে দিবেন, নর্মালি ফোনে যেভাবে সিম লাগাতে হয় সেভাবে। পিছনের অংশটি লাগিয়ে দেওয়ার পর আপনি এটাকে যে কোনো একটা ইউএসবি পোর্টে লাগিয়ে দিবেন, চাইলে আপনার পাওয়ার ব্যাংক ইউজ করতে পারেন। তারপর এখান থেকে আপনি ওয়াইফাই পাবেন নিরবিচ্ছিন্নভাবে। এই গ্যাজেটটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। বিস্তারিত সবকিছু নিয়ে একটা নতুন ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে।